গুড মর্নিং টু এভরিওয়ান। আমার তুতুস ডায়েরি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে মহাশিবরাত্রি, আর এই মহাশিবরাত্রির শুভক্ষণে শিব মানে আমাদের মহাদেব এবং মা পার্বতী বিবাহ হয়েছিল। পুরাণে তা ব্যাখ্যা করা আছে। আর এই মহাশিবরাত্রিতেই সব মেয়েরা বার করেন, ব্রত করেন, শিবের মাথায় জল ঢালেন এবং তাদের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করেন। সেরকম আমিও শিবরাত্রির ব্রত করি, কিন্তু আমাদের এইখানে শিবরাত্রির জল ঢালানো হয় রাত্রি 10টা থেকে 11টার ভেতরে। মন্দিরের ঠাকুরের পাশাপাশি আমি আমার বাড়ির ঠাকুরকেও যথারীতি পুজো আর্চা করি, তাই সকাল থেকেই পুজো শুরু করে দিয়েছি। 4 বেলা পুজো করতে হয়, মানে 4 বার পুজো করতে হয়। আর আমি সকালবেলা এই প্রথমবার পুজো করছি, এরপর আবার দুপুরবেলা করব, সন্ধ্যাবেলা করব, আর করব রাত্রের বেলা। তো এই 4 টাইমে আমি কিভাবে পুজো করছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো এখন শেয়ার করছি প্রথমবারের পুজোটা। আমার বাড়িতে রয়েছে 3টে শিব ঠাকুর, আর এই 3টে শিব ঠাকুরকে আমি একসাথে পুজো করব। প্রথমে ভালো করে গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরকে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এরপরে রুদ্রাক্ষের মালা আর দিলাম ফুলমালা। আমাদের বাড়ির গাছ থেকে আকন্দ ফুল তুলে নিজেই মালা গেঁথেছি ঠাকুরকে পরাবো বলে। এরপরে মালাগুলো পরিয়ে দেওয়ার পরে দিলাম চন্দন আর ঘি, মধু, গঙ্গা জল দিয়ে মহাদেবকে অর্পণ করলাম। এরপরে কস্তুরী চন্দন নিয়ে মহাদেবের মাথায় যে তিলক থাকে সেই তিলকটা আমি কেটে নিলাম। আজকে বিশেষ রাত, এই রাতে অত্যন্ত শুভ যোগ, মা পার্বতী আর বাবা শিব ঠাকুরের বিবাহ সম্পন্ন। এই তিথিকে মহাতিথি বলা হয়। এরপরে আমি যে ফল কেটেছিলাম, ফল, বাতাসা আর জল দিয়ে ঠাকুরকে নিবেদন করলাম এবং তার সাথে সাথে আরতি করে আমি আমার পুজো সম্পন্ন করলাম। আপনারা কে কে বাড়িতে শিব পুজো করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই শিবরাত্রির প্রথমবার পুজোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ঈশ্বরের আশীর্বাদে জীবনে সব দুঃখ, কষ্ট, খারাপ সময় কেটে যাক, জীবন আনন্দময় হয়ে উঠুক, জীবনে ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক। মহাশুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের সবাইকে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবাইকে জানাই আরও একবার মহাশিবরাত্রির শুভেচ্ছা।